হ্যালো, একটা বৃষ্টির দিনে যখন সি-ফুড খাওয়ার ক্রেভিং ওঠে, তখন আমরা চলে গিয়েছিলাম ৩০০ ফিটে। সো প্রচুর পরিমাণ ঝড় ছিল আশেপাশে এবং প্রচুর ঝোড়ো হাওয়া। আমরা ২ জনই শুকনো পাতলা প্রায় উড়ে যাওয়ার মতো অবস্থা। আর সাথে তো বজ্রপাত ছিলই। তারপর অফিস শেষে আমাদের যেহেতু ক্রেভিং উঠেছে সি-ফুড খাওয়ার, সো আমরা চলে গিয়েছিলাম পূর্বাচলে। এসেই এই দোকানটাতেই যেহেতু আমরা দাঁড়িয়েছি বৃষ্টি ছিল বলে, তো এসে দেখে নিচ্ছিলাম যে ২ ধরনের কাঁকড়া দেখলাম। এখানে রূপচাঁদা ছিল, তেলাপিয়া ছিল, তারপরে সুরমা মাছ ছিল, অক্টোপাস, স্কুইড ছিল। আমরা মূলত খেতে চাচ্ছিলাম স্কুইড আর হচ্ছে কাঁকড়া। এখানে কিছু চিকেন আইটেমও ছিল, যদিও চিকেনে যেতে চাচ্ছিলাম না, সাইডে আবার হাঁস রান্না করছিল। আর আজকের এই বৃষ্টির এই ওয়েদারটা এত বেশি ভালো লাগছিল যে মানে এটা এনজয় করার মতো। আর এই রেস্টুরেন্টটা একদম নতুন ছিল, ওদের সব কিছু যেহেতু একদম ঝাঁ চকচকে ছিল, দেখতেও খুব ভালো লাগছিল। জাস্ট ঈদের আগেই এই রেস্টুরেন্টটা হয়েছে, একদম বৃষ্টি উপভোগ করার মতো একটা ওয়েদার। আমরা অর্ডার করার আগে বারবার আবার দেখে নিচ্ছিলাম এগুলো পচে গেছে কিনা, ফ্রেশ আছে কিনা। প্রত্যেকটা প্রোডাক্ট একটু হাত দিয়ে দেখে বার্গেনিং করে এখান থেকে নিতে হয়েছে, কারণ এখানে তারা দাম চেয়ে বসে অনেক, সেখান থেকে আপনাকে দামাদামি করে তারপর একটা রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো কিনতে হবে। কিনে তারপরে আপনি এখানে ফ্রাই করতে দেবেন। এখানে কারিও করে, ফ্রাইও করে, আপনি যেটা প্রেফার করেন। আর এটা ছিল রেস্টুরেন্টের এন্ট্রেস। এন্ট্রেস থেকে ২ দিকেই বসার জায়গা ছিল, যে যেখানে বসতে চায়, এবং পার্কিংও মোটামুটি ভালো ছিল। স্কুইডগুলো দেখছিলাম, স্কুইডগুলো দেখতে খুবই বাজে, কিন্তু খেতে এত বেশি মজা, একদম রিং চিপসের মতো মজা হয়। এই যে স্কুইডটা ভাজার পরে এরকম একটা টেক্সচার এসেছে, এটা একদম একটা ক্রিস্পি চিপসের মতো লাগবে আপনার কাছে। আর আমার প্রায় কাঁকড়া ফ্রাইটা শেষ হয়ে গেছে। এই যে উনি কাঁকড়ার পা দিয়ে একটু মজা করছিলেন। আর কাঁকড়া খাওয়ার পরেই এই যে আমার কাছে এই যে কাঁকড়ার যেই মানে মগজের মতো যে জায়গাটা এত বেশি পছন্দ। কাঁকড়ার মেইন জায়গাটা আসলে পেটের এই জায়গাটুকু, যারা খায় তাদের কাছে এটা আসলে নেশার মতো। আর উনি কাঁকড়া খাওয়ার পরেও যেহেতু পেট ভরে নাই, উনি আবার রুমালি রুটি আর হাঁস নিয়েছিলেন। হাঁসের পরে আমরা আরেকটা কাঁকড়ার কারি নিয়েছিলাম। মূলত একটা ফ্রাই কাঁকড়া শেষ করার পরে আরেকটা কাঁকড়ার কারি নিয়েছিলাম, যদিও এটা আমাদের একটা রং ডিসিশন ছিল, কারণ কারিটা খেতে একদম মজা ছিল না। এটা শুধু নেওয়া হয়েছিল। কাঁকড়া আপনারা এখানে আসলে স্পেশালি ফ্রাইটাই নেবেন। খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম একটু দোলনার এই জায়গাতে। সবচেয়ে মজা হয়েছে এখানে, আমাদের ওয়েটার উনি ভেবেছিলেন আমরা হয়তো টাকা না দিয়ে চলে গেছি, উনি বারবার আমাদের খুঁজছিলেন। তা আমি ব্যাপারটা নিয়ে মজা নিচ্ছিলাম, উনি হয়তো ভাবছে আমরা টাকা মেরে চলে গেছি। অনেকক্ষণ পর অনেকে বলছিলাম আপনি বোধহয় আমাদেরকে খুঁজছেন। উনি খুশি হয়ে গেছে, পরে বলছে হ্যাঁ আমি ভেবেছি আপনারা চলে গেছেন। তো তারপর বিল দেওয়ার আগে আমরা একটু এই জায়গাটা দোলনা ধরে নিচ্ছিলাম। এখানে স্লাইডার ছিল, যদিও বৃষ্টির কারণে বসা যাচ্ছিল না, দোলনাটাই মোটামুটি ইউজ করা যাচ্ছিল। এটা একটা গ্রাম্য ভাইব পাওয়া যাবে এই রেস্টুরেন্টের মধ্যে। তারপরও একটা মানে হোমলি ব্যাপার আছে।